start our dance ballet, Amar Priyar Chhaya. National results indicate that trees in urban areas in our country is on the decline. This can result in greater flooding in recent years after rain and the effect of pollution are disturbing the health of community to a great extent. Sometimes, simple changes to our environment can be just the thing we need to help our community live longer and healthier. Hence, we invite you to join hands with us to plant trees, to get involved, and to contribute for a greener tomorrow. One of the interesting features of Tagore's consciousness about nature was the way in which he sought to integrate his deep responses to the season and his various initiated projects at Shantiniketan. The educational program at Shantiniketan is thus deeply rooted in an ecological consciousness. Nature had always inspired Tagore greatly. Monsoon had been, indeed, great poet's favorite season. After the torrid summer has caused the earth, the first pitter-patter of raindrops have a soothing effect, quenching her thirst. The benevolence of Mother Earth is revealed when the lustreless trees sway back to life in harmony to monsoon winds. The feeling of hopelessness that slowly got sunk deep into the ocean of pleading tears suddenly gets back the taste of hope and reveals the serenity and joyous emotions evoked by the monsoon that quenches the earth pierced by intense summer heat. The shadow of dense black clouds or the mysterious play of light and darkness gives a silent indication as if the nature is calling for creation of a darkness required for clandestine meeting between two lovers. Monsoon is not a mere season. This monsoon has made poet Kalidas write Meghdutam, which has got its own flavor and importance. The poet vision and journey of imagination runs through representing himself as masculine and nature the feminine. Tagore's poems and songs have unfolded the season's beauty and emotions in numerous multiple forms. The imagery and his creation sketch brings out the fervor of the season. Tunes blend well with the images and emotions. He often merges the external with his innermost thoughts and feelings, and occasionally personifies nature influenced by the Vedantic concept of the unity of man and nature, or Purush and Prakriti. He is inspired by his childhood surroundings, the poetry of Kalidasa, Indian philosophy, Vaishnava poetry, as well as Western literature. The poet draws inspiration from the murmur of the leaves, dance of the peacock, the restlessness of the winds, the beating of raindrops, and the rambling of thunder. Tagore from his childhood was also inspired by Vidyapati and Chandidas's short verses of Padas. Hence to Tagore, monsoon has also been like a passionate romantic lady. He has termed monsoon sometimes as a sensuous youth or a passionate lover. In his poems, a subtle physicality hint at the mysterious relationship between the poet and the nature as a male and female lover who forms the sense of a whole. It is this wholeness which Tagore indicates in one of his poems, which goes like, "Someone far away has today come near, standing silently in night's darkness as cover. On her breast sway a garland of pains of separation, infused with the undying fragrance of secret union. কোন দূরের মানুষ যেন এলো আজ কাছে, তিমিরও আড়ালে নীরবে দাঁড়ায়ে আছে, বুকে দোলে তার বিরহ ব্যথারও মালা, গোপন মিলন ও অমৃত গন্ধ ঢালা." Relationship between man, nature, and the creator, who together form the sense of a whole. Amar Priyar Chhaya, a similar compilation of Ravindranath on his visualization. On behalf of the organizers of this annual cultural event, let's welcome the performers of Angik Dance Academy and Shruti Music Institute and all other eminent singers, dancers, and artists on this stage performing today on a deep thought and composed musical ballet, Amar Priyar Chhaya, based on various creations and compilation of Tagore attributing monsoon. Thank you.
কবিগুরু আমাদের বাংলার ঋতু সম্পর্কে বলেছেন, ঋতুতে ঋতুতে যে ভেদ, সে কেবল বর্ণের ভেদ নহে, বৃত্তিরও ভেদ বটে। কবির ভাষায় গ্রীষ্মকে ব্রাহ্মণ বলা যাইতে পারে। সমস্ত রসবাহুল্য দমন করিয়া, জঞ্জাল মারিয়া, তপস্যার আগুন জ্বালাইয়া সে নিবৃত্ত মার্গের মন্ত্র সাধন করে। বর্ষাকে ক্ষত্রিয় বললে দোষ হয় না। তাহার নকিব আগে আগে গুরু গুরু শব্দে দামামা বাজাইতে বাজাইতে আসে। মেঘের পাগড়ি পরিয়া পশ্চাতে সে নিজে আসিয়া দেখা দেয়। অল্পে তাহার সন্তোষ নাই, দিগ্বিজয় করাই তাহার কাজ। লড়াই করিয়া সমস্ত আকাশটাকে দখল করিয়া সে দিকচক্রবর্তী হইয়া বসে। রবীন্দ্রনাথের প্রকৃতি প্রেম, বিশেষত বর্ষা ঋতুর প্রতি তাহার গভীর অনুরাগের কথা আমরা কে না জানি। বর্ষার আগমন দিক দিগন্ত তাপের পর মাটির বুকে যে রসের সঞ্চার করে, তাতে কবি জীবনের রসদ খুঁজেছেন। যে নিরাশা গভীর অশ্রুজলে ডুবেছিল বিস্মরণের তলে, তা সজল ঘন বর্ষার বারিসিঞ্চনে আশায় বুক বাঁধল। নিবিড় কালো মেঘের আবছায় আলো আধারের রহস্যময়তায় এক নীরব ইশারা ছেয়ে রয়েছে প্রকৃতি জুড়ে। প্রকৃতির মধ্যে অভিসার রাত্রি রচিত হতে চলেছে।
প্রিয়তি ভৈরব হরষে জলসিঞ্চিত ক্ষিতি সৌরভ রভসে ঘন গৌরবে নব যৌবন বরসা শ্যাম গম্ভীর সরসা গুরু গর্জনে নীল অরণ্য শিহরে উতলা কলাপি কেকা কলরবে বিহরে নিখিল চিত্ত হরসা ঘন গৌরবে আসিছে মত্ত বরসা। কোথা তোরা ওই তরুণী পথিক লালনা জনপদ বধূ তরিত চকিত নয়না মালতী মালিনী কোথা প্রিয় পরিচারিকা কোথা তোরা অভিসারিকা ঘন বনতলে এসো ঘন নীল বসনা ললিত নৃত্যে বাজুক স্বর্ণ রসনা অনবিনা মনোহারিকা কোথা বিরোহিনী কোথা তোরা অভিসারিকা কোথা বিরোহিনী কোথা তোরা অভিসারিকা অনুমৃদঙ্গ মুরজ মুরলী মধুরা বাজাও শঙ্খ হুলুরাম করো বধুরা। এসেছে বর্ষা ওগো নব অনুরাগিনী ওগো প্রিয় সুখ ভাগিনী কুঞ্জ কুটিরে ওই ভাবাকুল লোচনা ভূর্য পাতায় নবগীত কর রচনা মেঘমল্লার রাগিনী এসেছে বর্ষা ওগো নব অনুরাগিনী এসেছে বর্ষা ওগো নব অনুরাগিনী এসেছে বর্ষা ওগো নব অনুরাগিনী জ্যোতি পরিমল আসিছে সজল সমীরে ডাকিছে দাদুরি তমাল কুঞ্জ তিমিরে জাগো সহচরী আজিকার নিশি ভুলো না নিপু শাখে বাধু ঝুলো না কুসুম পরাগো ঝরিবে ঝলকে ঝলকে অধরে অধরে মিলন আলোকে আলোকে কোথা পুলকের তুলনা নিপু শাখে সখী ফুল ডোরে বাধু ঝুলো না নিপু শাখে সখী ফুল ডোরে বাধু ঝুলো না নিপু শাখে সখী ফুল ডোরে বাধু ঝুলো না কেতকী কেশরে কেশ পাশ করো সুরভি ক্ষীণ কোটি তটে গাঁথি লয়ে পর করবি কদম্ব রেণু বিছাইয়া দাও শয়নে অঞ্জন আক নয়নে তালে তালে দুটি কঙ্কন কনকনিয়া ভবন শিখিরে নাচাও গনিয়া গনিয়া স্মিত বিকশিত বয়নে কদম্ব রেণু বিছাইয়া ফুল শয়নে এসেছে বর্ষা এসেছে নবীন বর্ষা গগন ভরিয়া এসেছে ভুবন ভরসা দুলিছে পবনে সনসন বন বিথিকা গীতময় তরিলতিকা শতেক যুগের কবি দল মিলি আকাশে ধ্বনিয়া তুলিছে মত্ত মদির বাতাসে শতেক যুগের কৃতিকা শত শত গীত মুখরিত বন বিথিকা শত শত গীত মুখরিত বন বিথিকা শত শত গীত মুখরিত বন বিথিকা। বর্ষা ঋতুটা বিশেষভাবে কবির ঋতু, কেননা কবি গীতার উপদেশকেও ছাড়াইয়া গেছেন। তাহার কর্মেও অধিকার নাই, ফলেও অধিকার নাই, তাহার কেবলমাত্র অধিকার ছুটিতে। কর্ম হইতে ছুটি, ফল হইতে ছুটি। বাউল বাজায় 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 রে
ঘটা ঘনায় আধারো আকাশ মাঝে পাতায় পাতায় টুকুর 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 মধুর বাজে ঘন জটায় ঘটা ঘনায় আধারো আকাশ মাঝে পাতায় পাতায় টুকুর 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 মধুর বাজে ছড়ানো আকুল সুরে উদাস হয়ে বেড়ায় ঘুরে ছড়ানো আকুল সুরে উদাস হয়ে বেড়ায় ঘুরে ঘুমে হাওয়া বিহারা বাদল বাউল বাজায় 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 রে বাজায় রে একলা বাদল বাউল বাজায় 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 রে কিন্তু বর্ষা তো শুধু ঋতুই নয়। যে বর্ষা আদিকবির কালিদাসের হাত দিয়ে লিখিয়েছিল মেঘদূতম, তার একটা কাব্যিক মূল্যও আছে। পুরুষ আর প্রকৃতি, নায়ক এবং নায়িকা, এই নিয়েই আখ্যান, এই নিয়েই কাব্য। রবীন্দ্রকাব্যে বর্ষা যত বর্ণনা পাওয়া যায় তার তুলনা পাওয়া ভার। বিদ্যাপতি, চণ্ডীদাসের পদগুলো কিশোর রবীন্দ্রনাথকে অনুপ্রাণিত করেছিল। কবির মনে বর্ষা প্রকৃতি যেন এক প্রেমময়ী নারী। তাকে তিনি কখনো নবযৌবন বরষা, কখনো নব অরুণাগিনী বলে সম্বোধিত করেছেন। আজ এই ঝোড়ো রাতে তাকে মনে আনতে চাই। তার সকালে, তার সাঁঝে, তার ভাষায়, তার ভাবনায়, তার চোখের চাহনিতে। ৩০০ বছর আগেকার কবির জানাই বাঙালি মেয়েকে দেখতে পাইনি স্পষ্ট করে। হেরিয়া শ্যামল ঘন নীল গগনে সেই সজল কাজল আঁখে পড়িল মনে। হেরিয়া শ্যামল ঘন নীল গগনে সেই সজল কাজল আঁখে পড়িল মনে। অথর করুণা মাখা মিনতি বেদনা, অথর করুণা মাখা মিনতি বেদনা, নীরবে চাহিয়া থাকা বিদায় খানে সেই সজল কাজল আঁখে পড়িল মনে। হেরিয়া শ্যামল ঘন নীল গগনে সেই সজল কাজল আঁখে পড়িল মনে। কৃষ্ণ বলি আমি তারেই বলি, কালো তারে বলে গায়ের লোক। মেঘলা দিলে দেখেছিলে মাঠে কালো মেঘ, কালো হরিণ চোখ। ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গাই। শ্যামামের ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ফুরু, শুনলে বাড়ে মেঘের গুরু গুরু। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। পূবে বাতাস এলো হঠাৎ ধেয়ে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ।
আলের ধারে দাঁড়িয়েছিলাম একা মাঠের মাঝে, আর ছিল না কেউ। আমার পানে দেখলে কিনা চেয়ে আমি জানি আর জানে সেই মেয়ে। কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণ বলি আমি তারেই বলি। নায়কের প্রতীক্ষায় সাড়া দিয়ে মিলন পিয়াসী প্রকৃতিও সেজে উঠতে চায় নব সাজে। আসন আমার পাততে হবে রিক্ত প্রাণের ঘরে, নবীন বসন পড়তে হবে সিক্ত বুকের পরে। Oh
নবযৌবনা বর্ষার শ্যামল সবুজ সাজটি মনের কোণে বারবার উকি দিয়ে যায় নায়কের। ওই সজল মেঘপুঞ্জের দিকে চেয়ে সেই সজল আঁখিটি কেবলই যেন মনে পড়ে। তোমায় কখনো বা দেখি আমার তপ্ত ধুলার বাটে, কবু বাদল ঝরা রাতে। তোমার ছবি পড়ল আঁকা আমার মনের সীমানাতে। আমার আপন ছন্দে ছাঁদা, আমার সরু মোটা নানা তুলির নানান রেখা পাতে তোমার স্বরূপ পড়ল বাঁধা। আমার প্রিয়ার ছায়া আকাশে আজ ভাসে। আমার প্রিয়ার ছায়া আকাশে আজ ভাসে। প্রিয়ার ছায়া আকাশে আজ ভাসে। বৃষ্টি সজল বিষণ্ণ নিঃশ্বাসে প্রিয়ার ছায়া আকাশে আজ ভাসে। আমার প্রিয়া মেঘের ফাঁকে ফাঁকে সন্ধ্যা তারা লুকিয়ে দেখে কাকে কাকে। আমার প্রিয়া মেঘের ফাঁকে ফাঁকে সন্ধ্যা তারা লুকিয়ে দেখে কাকে কাকে। সন্ধ্যা দ্বীপে লুপ্ত আলো স্মরণে তার হাসে। প্রিয়ার ছায়া আকাশে আজ ভাসে। আমার প্রিয়ার ছায়া আকাশে আজ ভাসে। যক্ষের পাঠানো মেঘবাহিত সংবাদ যেমন নাড়া দিয়েছিল অলকাপুরীর যক্ষিণীর মনে, তেমনি নায়কের আকুলতাটুকু নায়িকার মনে দোলা লাগায়। আমার ভবন দ্বারে রোপণ করিলে যারে, সজল হাওয়ার করুণ পরশে সে মালতী বিকশিতা। ওগো, সে কি তুমি জানো? তুমি যার সুর দিয়েছিলে বাঁধি, মোর কোলে আজ উঠিছে সে কাঁদি। ওগো, সে কি তুমি জানো? ওই যে তোমার বিনা সে কি বিস্মৃতা। ওগো মিতা, মোর অনেক দূরের মিতা।
মোর ভাবনা রে কি হাওয়ায় মাতালো দোলে মন দোলে আপনার আরশে মোর ভাবনা রে কি হাওয়ায় মাতালো দোলে মন দোলে আপনার আরশে হৃদয় গগনে সাজানো ঘন নবীন মেঘে রাশের ধারা বরষে ভাবনা রে কি হাওয়ায় মাতালো দোলে মন দোলে আপনার আরশে ভাবনা রে কি হাওয়ায় মাতালো দোলে মন দোলে আপনার আরশে ঘন ঘোর ঘোর গিরি আই ঘাটা বন বন শোধ করন জীব ঘন ঘোর ঘোর গিরি আই ঘাটা বন বन शोध करन जीव सोन मंदिर में जग में पिया बिरहन दिया कर बे कर पाई धन घोर घोर गिरी आई घटा बन बन शोध करन जीव তাহারে দেখি না যে দেখি না শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায় তাহারে দেখি না যে দেখি না শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায় বাজে আলোকিত তারে চরণে বাজে আলোকিত তারে চরণে নুরু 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 পুরো দোলে ভাবনা রে কি হাওয়ায় মাতালো দোলে মন দোলে আমার আরশে গোপন স্বপ্নে ছাইল অপরস আচরের নবনীলিমা গোপন স্বপ্নে ছাইল অপরস আচরের নবনীলিমা উড়ে যায় বাদলের এই বাতাসে তার ছায়াময় এলোকেশ আকাশে উড়ে যায় বাদলের এই বাতাসে তার ছায়াময় এলোকেশ আকাশে সে যে মনোহর দিল আকুলে সে যে মনোহর দিল আকুলে জল ভেজা কেতকীর দোষ ভাবনা রে কি হাওয়ায় মাতালো দোলে মন দোলে আমার আরশে ভাবনা রে কি হাওয়ায় মাতালো দোলে মন দোলে আমার আরশে घोर घोर गिरी आई घटा बन बन शोध करन जीव घन घोर घोर गिरी आई घटा बन बन शोध करन जीव दामिनी दमके चमके रे जन ना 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 भोग लगसे दामिनी दमके चमके रे जन ना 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 जन भोग लगसे जब किया बन के तू बूंदरिया जब किया बन के तू बूंदरिया बरसोगे मेरे मन घन घोर घोर गिरी आई घटा बन बन शोध कर रही घन घोर